হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহেল আর আপনারা দেখছেন আই এম সোহেল ইউটিউব চ্যানেল। আর আজকের টপিকের বিষয়টি হচ্ছে মলদোভার ওয়ার্ক ভিসা নিয়ে। তো মলদোভার ভিসা ইনফরমেশন প্লাস মলদোভার স্যালারি, অ্যাভারেজ স্যালারি কত, প্লাস আপনারা মলদোভার ওয়ার্ক ভিসা কিভাবে পেতে পারেন বা ওয়ার্ক ভিসার প্রসেসগুলো কি কি। তাছাড়া মলদোভার একটি জব রয়েছে ডিশ ওয়াশার। তো ডিশ ওয়াশার পদে একটি কোম্পানি লুক নিবে, তো সেই পদটিতে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, সেই পজিশনে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন, রিকোয়ারমেন্টস কি, এক্সপিরিয়েন্স কি, তাছাড়া স্যালারি কেমন হবে, এই বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা এই চ্যানেলটিতে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করে দিন। আর যারা অলরেডি করেছেন থ্যাংক ইউ সো মাচ। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, মলদোভার ওয়ার্ক ভিসা নিয়ে কথা বলার আগে আপনাদের কাছে কিছু ইনফরমেশন দিয়ে দিব মলদোভা সম্পর্কে। তো মলদোভা মূলত ইউরোপের একটি ছোট দেশ, যেটি নন ইউরোপিয়ান ভুক্ত। এটি সেনজেনভুক্ত কোনো দেশ নয়। এটি বলতে পারেন একটি গরিব দেশ হলেও মলদোভাতে যারা কাজের ভিসায় যেতে চান তারা কিন্তু ভালো পর্যায়ের স্যালারি, ভালো মানের স্যালারি আয় করতে পারেন সেক্ষেত্রে। তো মলদোভার এক লিউ, মলদোভার যে মুদ্রার নাম হচ্ছে লিউ, 1 লিউ প্রায় 20 টাকা, বাংলাদেশি টাকায় 20 টাকা। আর মলদোভাতে 35 লক্ষ লোকের বসবাস এবং 33,800 স্কোয়ার কিলোমিটার হলো দেশটির আয়তন। দেশটি ইউক্রেন এবং রোমানিয়ার ঠিক মাঝখানে অবস্থিত। তো এই দেশটিতে অনেকেই মূলত স্টুডেন্ট ভিসা নিয়ে যান এবং ওয়ার্ক ভিসা নিয়েও যান এবং পরবর্তীতে চেষ্টা করেন অন্য দেশে মুভ করার জন্য। তো আমি আপনাদেরকে আহ্বান করব, যারা মলদোভায় ওয়ার্ক ভিসা নিয়ে যেতে চান, সেখানে ভালো কাজের সুযোগ রয়েছে। মলদোভা একটি কৃষি নির্ভর ইউরোপের দেশ, যদিও সেখানে প্রচুর কাজের সুযোগ রয়েছে, ভালো স্যালারি আয়েরও সুযোগ রয়েছে। সে দেশ থেকে আপনারা অন্য কোনো দেশে মুভ করবেন না যদি মলদোভাতে যান, কারণ আপনাদের মুভ করার কারণে কিন্তু অনেক বাংলাদেশি যারা আছে পরবর্তীতে ভিসা পায় না। তো সেক্ষেত্রে আমি আপনার রিকোয়েস্ট করব, মলদোভায় যেতে চান আপনারা ডিসিশন নেন যে আমি মলদোভা যাব কাজের ভিসা। এবং আজকে আমি আপনাদের সামনে একটি জব আমার ফোন স্ক্রিনে দেখিয়ে দিব। ডিশ ওয়াশার হিসেবে একটি কোম্পানি লুক চাচ্ছে, প্রায় 20 থেকে 30 জন রিক্রুট করবে এই কোম্পানিটি একটি হোটেল সেক্টরে। তো এই জবটি আমি আমার ফোন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব। তাছাড়া মলদোভা ওয়ার্ক ভিসা সম্পর্কে আমি কিছু বলি। এখন মলদোভা ওয়ার্ক ভিসা মূলত 21 দিনে পাওয়া যায়। আর মলদোভাতে ওয়ার্ক ভিসার যে ফেসিলিটি সেটি হলো আপনাদেরকে 21 দিনের ভিতরেই আপনারা ভিসা পেয়ে যাবেন। আপনাদের যদি সঠিক অফার অফ এমপ্লয়মেন্ট লেটার, একটি কাজ জোগাড় করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার সহজে 21 দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন, 3 মাসের এন্ট্রি ভিসা। তো 3 মাসের এন্ট্রি ভিসা পাওয়ার সাথে সাথে আপনারা মলদোভা যেতে পারবেন। মলদোভার ভিসাটা মূলত ই ভিসা, ইলেকট্রনিক ভিসা। আপনারা অনলাইনে অ্যাপ্লাই করে এই 3 মাসের ভিসাটি পেয়ে যেতে পারেন যদি আপনাদের অফার অফ এমপ্লয়মেন্ট লেটার, কন্ট্রাক্ট লেটার থাকে। তো সেক্ষেত্রে সেখানে যাওয়ার পরে আপনার কোম্পানি আপনার জন্য 1 ইয়ারের, 1 বছরের যে ওয়ার্ক ভিসা সেটি করে দেবে। তো সেখানে আপনারা 1 বছর কাজ করতে পারবেন। তার পাশাপাশি আপনারা যদি চান যে না এই জবটিতে থাকতে পারবেন, পর্যায়ক্রমে আপনাদের স্যালারি বাড়বে। তাছাড়া বছরের পর বছর আপনারা রিনিউ করে সেখানে থাকতে পারবেন। আর যারা মুভ করতে চান মলদোভা থেকে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে, তাদেরকে বলবো মুভ যদি করতেই চান 1 বছর 2 বছর ওয়েট করুন। অনেক টাকা পয়সা খরচ করে যেহেতু আপনারা ইউরোপের দেশে পাড়ি জমান, সেক্ষেত্রে টাকাটা আগে তুলুন, তারপরে আপনারা আপনাদের ডিসিশন নিন আপনারা কি করবেন। যদিও আমি বলবো যে মলদোভা কেন, বিশ্বের সব দেশে আপনারা যে দেশেই যাবেন ভালো টাকা আয়ের সুযোগ পাবেন যদি আপনারা আপনাদের ব্রেনকে কাজে লাগাতে পারেন, আপনাদের এক্সপিরিয়েন্স থাকে, আপনাদের দক্ষতা থাকে, আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন থাকে, আপনাদের যদি ইংলিশ স্কিলস ভালো থাকে। তো মলদোভার ক্ষেত্রে ইংলিশ স্কিলসটা মেইন না, মলদোভার ক্ষেত্রে মলডোভিয়ান যে ভাষাটি রয়েছে সেটি আপনাদেরকে রপ্ত করতে হবে। তাছাড়া মলদোভায় রোমানিয়ান ভাষা এবং রাশিয়ান ভাষাটা প্রচলিত বেশি। সেক্ষেত্রে আপনাদের যদি রোমানিয়ান ভাষা বা রাশিয়ান ভাষা জানা থাকে, সেক্ষেত্রে জব সহজেই পেয়ে যাওয়ার সম্ভাবনা আপনাদের আছে। তো আর বেশি দেরি না করে আপনাদের নিয়ে যাচ্ছি আমার ফোন স্ক্রিনে এবং সেখানে দেখিয়ে দিচ্ছি ডিশ ওয়াশার যেই জবটি, সেই জবটির রিকোয়ারমেন্টসগুলো কী কী এবং আপনারা কারা এই জবটিতে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল এবং কারা এলিজিবল না। তাছাড়া এডুকেশন কী লাগবে, ভাষা কী লাগবে।
সো বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম আমার ফোন স্ক্রিনে ডিশ ওয়াশার জবটি পেতে আপনাদেরকে যেতে হবে indeed.com-এ, যদিও আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো ডিশ ওয়াশার মূলত একটি হোটেল সেক্টরের জব। তো এই সেক্টর ডিশ ওয়াশার পদে লুক নিচ্ছে একটি হোটেল মোল্ডোভার নিউটন শহরে। তো জব ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন যে স্যালারি কম্পেনসেশন আপনার প্রতি ঘন্টায় $14 থেকে $15 বাংলাদেশি টাকায় 1200 টাকারও উপরে এই স্যালারি আপনার প্রতি ঘন্টায় ইনকাম করতে পারবেন। প্রতিদিন অন্তত 8 ঘন্টা মিনিমাম এবং ম্যাক্সিমাম ওভারটাইম সহ আপনারা আপনাদের মোটামুটি 4 থেকে 5,000 টাকা বা তার উপরে 5 থেকে 8,000 টাকা প্রতিদিন আয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ভালো সুযোগ রয়েছে ইনকাম ম্যাক্সিমাইজ করার। তবে আপনারা অবশ্যই জবটিতে অ্যাপ্লাই করার পূর্বে জব ডেসক্রিপশন ভালোভাবে পড়ে নেবেন এবং ডিশ ওয়াশার হিসেবে যেই এক্সপিরিয়েন্সটুকু দরকার, যদি আপনাদের হোটেল সেক্টরের ডিশ ওয়াশার হিসেবে 1 থেকে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে, অবশ্যই আপনাদের জন্য এই জবটি পেতে সহায়ক হবে। তো এই জবটিতে অ্যাপ্লাই করার প্রসেসটুকু দেখুন। আপনাদের অ্যাপ্লাই ফর জবে ক্লিক করার পরে আপনাদের ইমেল অ্যাড্রেসটি চাইবে। তো ইমেল অ্যাড্রেসটি আপনারা এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে পেজটি একটু লোডিং নিতে সময় লাগবে। সেক্ষেত্রে আপনারা ওপেন দ্য অ্যাপ্লিকেশন হাইলাইট যে লিঙ্কটি দেখছেন সেটাতে ক্লিক করতে পারেন। সেটাতে ক্লিক করলে আপনাদের যে মেইন প্রসেসে নিয়ে যাবে, যে অ্যাপ্লাই লিঙ্ক সেটিতে নিয়ে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ডিশ ওয়াশার। তো এখানে আপনার ইমেল অলরেডি দেওয়া আছে। আপনারা আপনাদের নাম, ফুল নেম যেটা আপনাদের পাসপোর্টে রয়েছে সেটি এখানে লিখে দিবেন। তো আমার নাম আমি লিখে দিচ্ছি ABDURKIPS হয়েছে। তারপর ফোন নাম্বারটি আপনারা দিয়ে দিবেন, বাংলাদেশের ফোন নাম্বার 880। তারপরে আপনাদের যে বাকি ডিজিটগুলো সেগুলো বসিয়ে দিবেন 71916। এটা হলো ইনডিডে অ্যাপ্লাই করার প্রসেসটুকু। তো তারপরে আপনাদের যে রিজিউম চুজ ফাইল ক্লিক করে আপনারা আপনাদের ফোন থেকে অথবা ডেস্কটপ থেকে আপনাদের সিভি যেটি রয়েছে সেটি অ্যাটাচ করে দিবেন। যেহেতু আমার সিভিটি আমি অ্যাটাচ করে দিচ্ছি এখানে। অবশ্যই আপনারা ডক ফাইল দিবেন, PDF ফাইল দিলেও হবে, সমস্যা নেই। তারপর নিচে দেখবেন আপনারা যে কভার লেটার চাইছে, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক বা এমটি স্পেস রয়েছে। এখানে আপনারা কি করতে পারেন, আপনারা কভার লেটার অ্যাটাচ না করে কভার লেটার আপনারা সুন্দর করে একটি কভার লেটার লিখে সেটা এখানে পেস্ট করে দিতে পারেন। ওয়ার্ড ডকুমেন্টে লিখে আপনারা এখানে প্রেস করে দিতে পারেন। অবশ্যই আপনারা যেই তারিখে অ্যাপ্লাই করবেন সেই তারিখের ডেট, ফার্স্টে আপনারা ইয়ার, তারপরে আপনারা মান্থ, তারপরে ডেটটুকু লিখে তারপর HR রিক্রুটিং ম্যানেজার, তারপর সাবজেক্টে আপনারা লিখতে পারেন অ্যাপ্লিকেশন ফর দ্য পোস্ট অফ ডিশ ওয়াশার। তারপরে স্যার লিখে আই এম রাইটিং টু মাই ইন্টারেস্ট ফর দ্য ফুল টাইম ডিশ ওয়াশার জব অ্যাট ইউর হোটেল। তারপরে আপনারা আপনাদের প্রিভিয়াস আপনারা কেন এই জবের জন্য পারফেক্ট সেটা লিখবেন। তারপরে আপনারা কোন হোটেলে বা হোটেল সেক্টরে আপনারা ডিশ ওয়াশার হিসেবে কাজ করেছেন, কত বছর কাজ করেছেন সেটা তুলে ধরবেন। তারপরে আপনারা আপনাদের যে ফাইলগুলো অ্যাটাচ করে দিয়েছেন সেগুলো সম্পর্কে বলবেন। তারপর লাস্টে আপনারা বেস্ট রিগার্ডস দিয়ে আপনাদের নাম, তারপরে আপনাদের যদি অ্যাডিশনাল পূর্বে যে কোম্পানিতে কাজ করেছেন সেটা লিখবেন, যে ফর্মার ডিশ ওয়াশার অ্যাট এক্স হোটেল, এ ধরনের লিখার পরে সুন্দরভাবে একটি কভার লেটার সেখানে লিখে দিবেন। লেখার পরে আপনাদেরকে যা করতে হবে, নেক্সট স্টেপে যেতে হবে। তো নেক্সট স্টেপে যাওয়ার পূর্বে অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন যে কভার লেটারটি ঠিক আছে কি না। তারপরে আপনারা একদম নিচে যাবেন, স্ক্রল ডাউন করবেন। আমি কভার লেটারে ক্লিয়ার করে দিচ্ছি যেহেতু আমার ইন্টারেস্ট না ওই জবটিতে অ্যাপ্লাই করার। তা আপনাদের দেখাবার জন্য শুধু এই প্রসেসটুকু আমি করছি। তো তারপরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। আর কভার লেটারেও তার আই এম নট এ রোবটের পাশে যে সিকিউরিটি অপশনটি রয়েছে সেটি আপনারা কারেক্ট করে নেবেন। তো সিকিউরিটি অপশনটি কীভাবে কারেক্ট করতে হয় দেখুন এখানে।
আই এম নট এ রোবটের অপশনে এখানে কার চাইছে, কারটি দিয়ে সিলেক্ট করে নেবেন, অথবা না হলে আপনারা ট্রাফিক লাইটস চেয়েছে তো ট্রাফিক লাইটস দুটো সিলেক্ট করে ভেরিফাই অপশনে ক্লিক করলেই হয়ে যাবে। নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করুন, দেখাবে যে আপনাদের ইয়োর অ্যাপ্লিকেশন হ্যাজ বিন সাবমিটেড। তো এখন আপনাদেরকে যা করতে হবে, আপনারা যেই ইমেলটি দিয়ে অ্যাপ্লাই করবেন সেই ইমেলটি চেক করবেন। সেই ইমেলটি চেক করলে একটি কনফার্মেশন ইমেল দেখতে পারবেন। তো আপনাদের ইমেইলে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে কনফার্মেশন যে ইমেলটি আসবে, নতুন যে ইমেলটি আসবে indeed.com থেকে, সেখানে আপনারা সেই ইমেলটি ওপেন করার পরে আপনারা কনফার্মেশন ইমেইলে ক্লিক করবেন, ক্লিক করে কনফার্ম করে দিবেন। আর আরেকটি জিনিস মনে রাখবেন, এই indeed.com-এ এভাবে অ্যাপ্লাই করার পর আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি দিয়েছেন সেই কন্ট্যাক্ট নাম্বারে একটি মেসেজ চলে যাবে, কনফার্মেশন মেসেজ, যে আপনারা এই জবে সাকসেসফুলি অ্যাপ্লাইড করেছেন। তো তারপর আপনাদের সিভি, আপনাদের কভার লেটার সব কিছু পৌঁছে যাবে আপনাদের যে জবটিতে অ্যাপ্লাই করেছেন ওই এমপ্লয়ারের কাছে। এমপ্লয়ার যখন আপনাকে আপনার সিভি, কভার লেটার, অ্যাপ্লিকেশনটি দেখবে, দেখার পরে যদি সিলেক্ট করে, সেহেতু আপনাকে ইন্টারভিউর জন্য ইনভাইট করবে। ইন্টারভিউ অনলাইন ইন্টারভিউ স্কাইপিতে বা যে কোনো ইমেইলে। তো সেক্ষেত্রে আপনারা অনলাইন ইন্টারভিউ দেওয়ার পরে যদি ফেস টু ফেস হোক বা অনলাইনেই হোক, দেওয়ার পরে যদি আপনারা সিলেক্টেড হন, আপনারা একটি অফার অফ এমপ্লয়মেন্ট লেটার পেয়ে যাবেন। তারপরে আপনারা অনলাইনে ইলেকট্রনিক ভিসার জন্য অ্যাপ্লাই করলে আপনারা 21 দিনের মধ্যে 3 মাসের এন্ট্রি ভিসা পেয়ে যাবেন। তো এন্ট্রি ভিসা পাওয়ার পরে আপনারা আপনাদের যাবতীয় কাগজপত্র, যেমন পাসপোর্ট, আপনার অফার অফ এমপ্লয়মেন্ট, ভিসার কপি, এগুলো নিয়ে আপনারা মলডোভাতে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে আপনাদের এমপ্লয়ার আপনাদের জন্য 1 বছর ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করবেন। এবং এই জবে কোনো ধরনের গ্র্যাজুয়েশন ডিগ্রির প্রয়োজন নেই, শুধুমাত্র মলডোভান ভাষা বা রোমানিয়ান ভাষা জানা থাকলে আপনারা এই জবটি পেয়ে যাবেন এবং ভালো মানের স্যালারি আয় করতে পারবেন। তো সেখানে থাকার পরে আপনারা পরবর্তীতে চিন্তা করতে পারেন আপনারা ইউরোপের অন্য কোনো দেশে মুভ করবেন কি করবেন না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। আর ভিডিওটি যদি হেল্পফুল হয়, ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। এবং ভিডিওটিতে লাইক দিলে আমি আসলে অনেক উৎসাহিত হই নতুন ভিডিও ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আপনাদেরকে আরেকটি রিকোয়েস্ট হলো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে রাখুন সবার আগে ভিডিও নোটিফিকেশন পেতে। আর বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।